একদম উল্লে গেছে। আজকের নিউ ড্রাইভার সোহাগ। মা ওরে মা ডর আছে ক্যামেরা। তারপর তুই নিজের গাড়ি নাকি? যাই শোনা তাহলে ভিডিও করেন নাই। হ্যাঁ আস্তে সোহাগ আস্তে আস্তে মানে তুই জিনিসটা আস্তে চালা। আস্তে আর আর কি গাড়ি করতে চালা? সোহাগ সব কিছু ভাই একরকম না। আওয়াজ করে কি সিট বেল্ট লাগাই নিয়ে লাগাস না কেন? তোমারটা তোরা এত আত্মবিশ্বাস করতে গেলে কি বরবাদ করে নাকি? না না মাল লাগাই না, পরপর যাই সমস্যা আছে।